আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন খামার বাংলা এগ্রো প্রজেক্ট ইউটিউব চ্যানেল, আর আপনাদের সাথে আছি আমি আরমান মাহমুদ। ছাগলের দুধ উৎপাদন কিভাবে বাড়াবেন বা কিভাবে খাবার পরিবেশন করলে ছাগলের দুধ বৃদ্ধি পাবে, এই বিষয়টা নিয়ে অনেকেই দুশ্চিন্তার ভিতর ভুগতেছেন। তো ছাগল পালন হচ্ছে বাংলাদেশে একটি লাভজনক ব্যবসা। অনেকে এর সাথে সম্পৃক্ত হয়ে খুঁজে পেয়েছেন নিজের আত্মকর্মসংস্থান। কিন্তু এই ছাগল পালনের ক্ষেত্রে সবচেয়ে বড় প্রতিবন্ধকতার কারণ হয়ে দাঁড়ায় ছাগলের পর্যাপ্ত পরিমাণ দুধ না পাওয়া, যেটা খামারিদের কাছে বিশেষ করে খুবই দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। দুধ উৎপাদন যদি খামারে না হয়, সেই ক্ষেত্রে বাচ্চার গ্রোথ থেমে যাবে, বাচ্চা দুর্বল হয়ে যাবে এবং একটা পর্যায়ে বাচ্চা মারা যাবে। তো এটা কিন্তু একটা খামারে অনেক বড় ক্ষতি, বিশেষ করে ছাগলের খামারে। কারণ ছাগলের খামারে একটাই প্রোডাক্ট উৎপন্ন হয়, সেটা হচ্ছে বাচ্চা। আর আপনি যদি খামারে বাচ্চাগুলাকে সঠিক ওয়েতে বড় না করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু খামার থেকে ভালো রকমের লাভ আশা করতে পারবেন না। তো দর্শক, আজকে আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করব, অর্থাৎ কোন কোন পদ্ধতি অবলম্বন করলে বা কোন কোন খাবারগুলা পরিবেশন করলে ছাগলের পর্যাপ্ত পরিমাণ দুধ পাবে এবং বাচ্চার গ্রোথ ভালো থাকবে, বাচ্চার মর্টালিটি হার কমে যাবে। এই বিষয়টা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। তো দুধের কথা যদি আমরা বলি, সর্বপ্রথমে যেটা সামনে আসে সেটা হচ্ছে ছাগলের দুধ উৎপাদন কেন কম হয়। এই বিষয়টা আগে আপনাদের জানতে হবে। যদি এই বিষয়টা আপনারা না জানেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা দুধ যে বৃদ্ধির উপায় সেটা কিন্তু করতে পারবেন না। তো ছাগলের দুধ কম হওয়ার অন্যতম কারণ হচ্ছে ছাগলটা যদি শারীরিক দিক থেকে আনফিট থাকে, অর্থাৎ অসুস্থ থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু ছাগলের দুধ উৎপাদন কম হবে। কোনো কোনো ক্ষেত্রে ছাগলের উপর যদি অ্যান্টিবায়োটিক প্রয়োগ করে থাকেন, সেই ক্ষেত্রেও দুধ উৎপাদন কম হবে। এছাড়াও ছাগলকে যদি পরজীবী বা কৃমি আক্রান্ত করে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু দুধ উৎপাদন কম হবে। ছাগলের যে খাবার ডায়েট বা খাবার মেনু, এটা যদি সঠিকভাবে আপনারা না দিতে পারেন, সেই ক্ষেত্রেও কিন্তু দুধ উৎপাদন কম হবে। এছাড়াও যদি পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাসের যোগান না দেন, সেই ক্ষেত্রেও কিন্তু দুধ উৎপাদন কম হবে। তো এবার আসি আমরা ছাগলের এই যে দুধের প্রোডাকশনটা, এটা আপনারা কিভাবে বাড়াবেন। ছাগলের দুধের প্রোডাকশন বাড়ানোর অন্যতম উপাদান হচ্ছে খামারের সঠিক জাত নির্বাচন করা। আপনারা অনেকেই আছেন ছাগলের জাত নির্বাচন করতে ভুল করেন, যার জন্য ম্যাক্সিমাম সময়ে দুধের যে সংকটে ভোগেন। এখন অনেকেই আপনারা ভাবতে পারেন যে ভাই, জাত নির্বাচন বলতে কি বোঝান। জাত নির্বাচন বলতে সাধারণত আমাদের দেশে দেশীয় ব্ল্যাক বেঙ্গল বা ক্রস জাতের যে ছাগলগুলো আছে, ব্ল্যাক বেঙ্গলের দুধের যে প্রোডাকশনটা, এটা সমস্যাটা খুব কমই হয়, কারণ ব্ল্যাক বেঙ্গলের পর্যাপ্ত পরিমাণ দুধ পায়। বিশেষ করে ক্রস জাতের যে ছাগলগুলা, সেগুলোর ক্ষেত্রে একটু দুধের সমস্যা দেখা যায়। যেমন উন্নত জাতের যে ক্রসগুলো আছে, সেই ক্রসের ক্ষেত্রে আপনার দুধের প্রোডাকশনটা একটু কম হয়। আপনারা বেশিরভাগ ক্ষেত্রেই দেখে থাকবেন যে উন্নত জাতের যে ছাগলগুলো আছে, তারা দুধ প্রোডাকশনের জন্য আলাদাভাবে আরেকটা ছাগি রাখে, অর্থাৎ বাচ্চাকে দুধ খাওয়ানোর জন্য আলাদাভাবে একটা দুধের ছাগি রাখে। এছাড়াও আপনারা যদি দুধের উৎপাদন বৃদ্ধি করতে চান, সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই ভালো মানের ছাগলের জাত নির্বাচন করবেন। যেমন আমাদের দেশে বিটল ছাগলগুলো আছে, যেগুলো দুধের প্রোডাকশন অনেক বেশি, যমুনাপাড়ি, আপনার শিরোহী, এই টাইপের ছাগলগুলো দুধের প্রোডাকশন বেশি। তো আপনারা এই জাতীয় ছাগল দিয়ে খামার শুরু করলে দুধের সংকটে আশা করি ভুগবেন না। এরপরে আসি পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাসের যোগান দেওয়া।
তো অনেকেই আছে যারা শুধুমাত্র খড় বা সাইলেজ বা হের উপর নির্ভর করে ছাগল লালন পালন করে থাকেন, তাদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি দেখা যায়। আপনারা যদি আপনাদের ছাগলকে পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাসের যোগান দেন, সেই ক্ষেত্রে কিন্তু ছাগলের দুধ উৎপাদনের পরিমাণটা অনেক বৃদ্ধি পাবে। এছাড়াও ছাগলের দুধ উৎপাদনে অন্যান্য সহায়ক ভূমিকা হিসেবে ছাগলের গোসলটা কাজ করে। যেমন ছাগলকে যখন আপনারা গোসল করিয়ে দিবেন বা লোমগুলো আঁচড়িয়ে দিবেন, তখন কিন্তু তাদের রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, সেই ক্ষেত্রেও কিন্তু দুধের উৎপাদনটা অনেক বেশি হয়। এছাড়াও ছাগলের দুধ উৎপাদনের ক্ষেত্রে সহায়ক ভূমিকা হিসেবে পালন করে তাদের ভালো মানের দানাদার খাবারের মেনু। যদি আপনি ভালো মানের দানাদার খাবার না দেন, সেই ক্ষেত্রেও কিন্তু দুধ উৎপাদনটা কম হবে। এছাড়াও ছাগলের দুধ উৎপাদনের ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে গর্ভবতী অবস্থায় যদি আপনারা ছাগলকে পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম, ভিটামিন বা মিনারেল না দেন। এখন গর্ভবতী অবস্থায় আপনারা ছাগলকে কি ক্যালসিয়াম দিবেন আমি অনেকগুলো ভিডিওতে বলছি, তারপরেও এই ভিডিওতে বলে দিচ্ছি। আপনাদের ছাগল যখন গর্ভবতী অবস্থা থাকবে, তখন অবশ্যই ছাগলকে অপসনিন কোম্পানি ফসকাল ডিবি ভেট ক্যালসিয়ামটা ব্যবহার করবেন। এতে আপনারা দুধের প্রোডাকশনটা অনেক ভালো পাবেন এবং অনেক ভালো মানের দুধ আপনার আসবে। তো এই ট্যাবলেটটা ব্যবহারের নিয়ম হচ্ছে প্রতি মাসে 10 দিন ট্যাবলেটটা ব্যবহার করবেন, 20 দিন গ্যাপ দিয়ে পরবর্তী মাসে 10 দিন, এভাবে 150 দিন পিরিয়ডে 50টা ট্যাবলেট ব্যবহার করবেন। এছাড়াও আপনারা ছাগলের মুখের রুচি বৃদ্ধির জন্য বিভিন্ন প্রকারের জিঙ্ক ব্যবহার করতে পারেন। তো ছাগলের দুধ বৃদ্ধির অন্যতম উপাদান হিসেবে আরেকটা বিশেষ ভূমিকা পালন করে, সেটা হচ্ছে আপনার ছাগলের বাচ্চা হওয়ার পরে যদি বাচ্চাকে দিয়ে আপনি দুধের বাট না চাটান বা দুধ দহন না করেন, আপনি যত দুধ দহন করবেন বা দুধের বাটটা চাটাবেন বা দুধ খাওয়াবেন, ততই কিন্তু দুধের পরিমাণটা আস্তে আস্তে বৃদ্ধি পাবে। তো এ গেল বাচ্চা হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত। এরপরেও যদি ছাগলের পর্যাপ্ত পরিমাণ দুধ না নামে, সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই ঘরোয়া পদ্ধতিতে দুধ নামাতে পারেন। যেমন ঘরোয়া পদ্ধতির কথা যদি আমরা বলি, কালো জিরা চিনেন না এমন লোক খুব কমই আছে। আপনারা 25 গ্রাম কালো জিরা 2টা কলার সাথে মিশ্রিত করে ছাগলের বাচ্চা হওয়ার পর প্রতিদিন সকাল এবং বিকাল 2 বেলা যদি খাইয়ে দেন, সেই ক্ষেত্রে দুধের পরিমাণটা বৃদ্ধি পাবে। এছাড়াও যদি আপনারা ওষুধের কথা বলেন, সেই ক্ষেত্রে আমাদের এইখানে সাভারে এক ভেটেরিনারি সার্জনের একটা ওষুধ আছে, সেটা হচ্ছে K7+। তো K7+টা দুধ উৎপাদনে সহায়ক ভূমিকা পালন করে। এটা হয়তোবা বাংলাদেশে অন্যান্য এলাকা পাবেন না, কিন্তু আমাদের সাভারে পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে আপনারা K7+টা ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনারা মিল্ক বেড ট্যাবলেটটা ব্যবহার করতে পারেন। তো এটা হচ্ছে আপনার কৃত্রিম ওয়ের কথা। তো কৃত্রিম ওয়েতে আপনারা এই ওষুধগুলো ব্যবহার করে দুধ বৃদ্ধি করতে পারেন। এছাড়াও আপনারা যদি ছাগলের দুধ বৃদ্ধি না করতে পারেন, এত কিছু করার পরও তারপরে আপনারা কি করবেন, এটা কিন্তু খামারিদের কাছে অনেক দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। কারণ তাদের বাচ্চাগুলো গ্রোথ ঠিকমতো হচ্ছে না বা বাচ্চাগুলা টিকিয়ে রাখবে কিভাবে এর অস্তিত্ব। তো এই দুধ নিরসনের সংকটের জন্য বাংলাদেশ এবং ইন্ডিয়াতে 2টা কোম্পানি দুধ আছে। আমি যদি আপনাদের একটু দেখাই, আপনারা আমার হাতে 2টা কাগজ দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে আপনার ইন্ডিয়ান কোম্পানি, আমার বাম হাতে যে কাগজটা আছে ইন্ডিয়ান কোম্পানি, এটা হচ্ছে জীবান আমল মিল্ক রিপ্লেসার। আর এটা হচ্ছে বাংলাদেশ একটা কোম্পানি ইউরোলা গ্রিন। তো 2টা কোম্পানি কিন্তু মোটামুটি ভালো, তবে ইন্ডিয়ান কোম্পানির দুধটা যদি আপনারা খাওয়াতে পারেন, এটা সব থেকে ভালো। এই দুধটা হচ্ছে আপনার যদি বাজার মূল্যের কথা বলি 450 টাকা করে নিবে, আর এটা হচ্ছে আপনার 370 টাকা করে নিবে। বাংলাদেশে যেটা, এটা 370 টাকা করে নিবে। তো আপনারা কেন এই 2টা দুধ ব্যবহার করবেন, তার পিছনেও বিস্তারিত যথাযথ কারণ আছে। কারণ অনেকেরই বলতে পারেন যে ভাই আমরা তো গরুর দুধও খাইয়ে বাচ্চাকে লালন পালন করতে পারি, সেক্ষেত্রে সমস্যাটা কি? আসলে ভাই আমাদের এখানে বর্তমানে গরুর দুধের দাম হচ্ছে আপনার 90 টাকা করে কেজি। তো সেই হিসাব যদি করেন, আপনার এর একটা প্যাকেট দুধ হচ্ছে কি আপনার মোটামুটি 10 কেজি পানির সাথে গোলানো যাবে। তো 10 কেজি দুধের দাম পড়তেছে আপনার 450 টাকা। আর যদি আপনি গরুর দুধ খাওয়ান, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার দাম পড়তেছে এই 10 কেজি দুধের দাম প্রায় 900 টাকার মতো। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি এদিক থেকে এগিয়ে আছেন। আর গরুর দুধে একটা সমস্যা, আসলে গরুর দুধে সাধারণ যারা
নতুন তারা হয়তোবা গরুর দুধের যে টেম্পারেচারটা এটা জানেন না যে কোন অনুপাতে গরম করে বা কোন অনুপাতে মিশ্রিত করে ছাগলকে খাওয়ানো উচিত। তো যার জন্য হয় কি ম্যাক্সিমাম সময় ছাগলের আপনার বাচ্চার পাতলা পায়খানা বা গ্যাস এই টাইপের সমস্যাগুলো হয়। যার জন্য আপনি এই ইন্ডিয়ান কোম্পানি যে দুধটা আছে জীবান আমল মিল্ক রিপ্লেসার এটা ব্যবহার করতে পারেন, এবং এটাতে আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি একদম পাতলা পায়খানা বা গ্যাস হওয়ার কোনো পসিবিলিটি থাকবে না, এবং এই দুধটা অনেক ভালো মানের দুধ। আপনারা যদি ব্যবহার করেন তাহলে আপনার অনেক ভালো মানের ফলাফল হবে। তো দর্শক, এই ছিল আজকে আমার ভিডিওর আলোচনার মূল বিষয়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমিও চেষ্টা করব আপনাদের নিত্য নতুন ভিডিও দিয়ে উপকৃত করার জন্য। তো দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, খামার বাংলা এগ্রো প্রজেক্টের সাথে থাকেন এবং প্রাণী রিলেটেড ভিডিওগুলো দেখতে থাকেন। এ প্রত্যাশায় আজকে আমি আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।